বর্ষাকাল তো অবস্থা ভয়াবহ। বর্ষাকালে তো পুরোটা ইয়ে হয়ে যায়। সমুদ্র মতো লাগতেছে। বর্ষাকাল তো অবস্থা ভয়াবহ। বর্ষাকালে তো পুরোটা ইয়ে হয়ে যায়। কাল সেটিং দিয়ে যাবি, তোরটা শুধু পানি টানি দিয়ে তুই আসিতে নিয়ে যাবি। বেশিলেও তাও 2 দিনে একদিন আপনাদের দেখায় দেবো, দেখায় সেটাই দেবো, সেটা করতে হবে বাড়ি দেবো না। দর্শক, আমরা আছি এখন যমুনার, এটা হলো পূর্ব প্রান্ত, ইসলামপুরের মুরাদাবাদ ঘাট এটাকে বলে, এটা জামালপুর জেলা। আজকে আমরা এই নদী পথে শেরপুর থেকে রওনা দিয়েছি, যাব গাইবান্ধায়। জামালপুরের প্রান্ত থেকে, যমুনা নদীর এই জামালপুর প্রান্ত থেকে আমরা যাত্রা করব। যমুনার মাঝখানে বিভিন্ন জায়গার দৃশ্য আপনাদেরকে দেখাবো যমুনার বুকে জেগে ওঠা চর। আমরা গাইবান্ধা চলে যাব ইনশাআল্লাহ, এবং গাইবান্ধা শহরটাকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধারণাই নেই রে ভাই। আসলে নদী এলাকার মানুষ এভাবেই চলাচল করে অভ্যস্ত। দেখছেন এই যে নদীর যে শানবাঁধা নদীর ব্লক দিয়ে তৈরি করা হয়েছে, সেখান দিয়ে ঝুঁকি নিয়ে নামতে হয়। কত ভাড়া কত? 15 থেকে 18 মিলে। না, আরামের দরকার নেই। পানিতে মারি পালাই দিয়ে তো পানির মধ্যে দিবি, বালুর মধ্যে দিবি। এ কই সাইফুল কই? সাইফুলটা কই? বেরিয়ে আমি যাইতেছি পিছনে, যাইতেছি।
ট্রেন দিয়া এত আগে অনেক আগে 2000 সালের আগে কই গেছিলেন রংপুর কি লিগা বলতাম যে পুরো কাশ্মীর ছিলেন ট্রেনে গেছিলাম ট্রেন দিয়া এত আগে অনেক আগে 2000 সালের আগে কই গেছিলেন রংপুর কি লিগা বলতাম যে পুরো কাশ্মীর ছিলেন ট্রেনে গেছিলাম সিনেমার নাম এটা চালু করলে তো বুঝতে পারবেন যাইতেছে কি
বাড়লো দেখছো একদম পাহাড়